হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা প্রোডাক্টের আনবক্সিং করব। এটি হচ্ছে সনির একটি লেন্স 18105। লেন্সটি অনেক পুরানা, 2013 সালের আগস্ট মাসের 17 তারিখে রিলিজ হয়েছিল এই লেন্সটি, আর আজকে 2022 সাল। তো আমরা দেখব 2022 সালেও 2013 সালের এই লেন্সটি কেমন পারফর্ম করে। তো চলুন শুরু করা যাক আনবক্সিং। প্রথমে আমরা প্যাকেজটি ওপেন করে দেখি। ওকে, একটি বাবল র্যাপিংয়ের ভেতরে খুব ভালো করে যত্ন সহকারে লেন্সটি প্যাকেট করা আছে। ওকে, দেখতে পাচ্ছেন লেন্সটি যথেষ্ট বড় সাইজের একটি লেন্স। কতটা বড় এটা যদি আপনাকে আমি দেখাতে চাই, আমার সনি যে কিট লেন্সটি আছে এটার সাথে যদি দেখাই, এটি প্রায় 3 থেকে 4 গুণ ছোট একটি লেন্স। A6400-এর থেকেও বলতে গেলে একটু বড় সাইজের লেন্স, দেখতেই পাচ্ছেন। একটু পরে আমরা কম্পারিজন দেখব এটির সাথে, সেটি কেমন দেখা যায়। চলুন দেখে নিই বক্স কন্টেন্ট আর কি আছে। ওকে, কিছু ইউজার ম্যানুয়াল যেটি আমরা কখনোই দেখি না, এটিকে আমরা সাইড করে রাখি। এবং বক্স কন্টেন্ট আর আছে একটি লেন্স হুড। আর বক্স কন্টেন্ট বলতে কিছুই নেই, বক্স কন্টেন্ট এই ছিল। তো চলুন এই লেন্সটি আমার ক্যামেরার A6400-এর বডির সাথে কেমন লাগে সেটি একটু দেখে নিই। এটিকে সাইডে রাখি এবং একটু ব্লোয়ার দিয়ে ডাস্ট যাতে কোনোভাবে ভেতরে না যায় সেটা একটু দেখে নিই। এরপরে এই যে পিন পোর্টটি দেখা যাচ্ছে, পোর্টটির সাথে পোর্টটি মিলিয়ে এটি লেন্সটি লাগাই নিতে লাগবে। ওকে, দেখতেই পাচ্ছেন লেন্সটি কত বড় দেখা যাচ্ছে এটির সাথে। দেখতে পাচ্ছেন এটি কত বড় একটি লেন্স ক্যামেরার বডির সাথে। এই লেন্সের যদি আপনারা ডিটেল রিভিউ চান সেটি আমার চ্যানেলে দেওয়া থাকবে, দেখে নেবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এবং যদি টেক প্রোডাক্ট রিলেটেড এবং সিনেমাটোগ্রাফি রিলেটেড বিভিন্ন ভিডিও দেখতে চান রেগুলার, তবে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি চেষ্টা করব আমার সাধ্যের ভেতরে যতটুকু সম্ভব বাংলায় কন্টেন্ট তৈরি করার। আমি চেষ্টা করব বিভিন্ন যে ধরনের কন্টেন্টগুলো আছে রেগুলার কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো বাংলায় কতটা নিয়ে আসা পসিবল সেভাবে আমি চেষ্টা করব। আপনারা চাইলে আমার সাথে থাকতে পারেন এই জার্নিতে। ধন্যবাদ।